হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আবার চলে আসলাম নিউ আর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ বাংলাদেশে যাচ্ছি আর পুরো সময়টা আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি সাথেই থাকবেন। চলুন তাহলে। আমরা সকাল সকাল বের হয়ে পড়েছি, কারণ আমাদের ফ্লাইট সকালেই ছিল, দেরি করলাম না। বাট হয়েছে কি, আসতে আসতে আমরা সব কিছু আমাদের যত আর কি ফর্মালিটি ছিল কমপ্লিট করতে করতে আমাদের অনেক সময় লেগে গিয়েছে। এরপরে হচ্ছে দেখা গেছে যে আমাদের অ্যানাউন্সমেন্ট করে তারপরে হচ্ছে নেওয়া লাগছে, কারণ প্লেন ছাড়ার সময় হয়ে গিয়েছিল কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। সব কিছু ঠিকঠাক করতে করতে অনেক সময় লেগে গেল। এই দেখো ফ্লোর আমনি হচ্ছে ঘোরাঘুরি করছে। আমরা এখান থেকে টুকটাক কিছু নিয়েছি, আর বেশি কিছু নেব না। এয়ারপোর্টের ভিতর থেকে বেশি কিছু নেওয়া মানে বোকামি হচ্ছে, কারণ এয়ারপোর্টের ভিতরে সবাই জানেন অনেক বেশি দাম থাকে। বাট বটল নিতে হলে ভিতর থেকেই নিতে হয়, এটার বাইরে থেকে নেওয়া যায় না ওইভাবে। তো এর জন্যই আর কি কিছু টুকটাক এখান থেকে নেওয়া। আর ফ্লোরা হচ্ছে সবই নিয়ে যাবে, সে তো আর বুঝে না। আর যেখানেই চকলেট দেখায় ওখানেই থেমে যায়, যেখানেই চকলেট দেখায় ওখানেই থেমে যায়, মানে ওইটা তার লাগবেই। এই হচ্ছে অবস্থা। তো আমাদের তো অ্যানাউন্সমেন্ট হচ্ছে, মিস্টার সাহা অ্যান্ড মিসেস সাহা বলে অ্যানাউন্স করছে। আমরা তাড়াতাড়ি করে চলে আসছি এবং এসে বসার সাথে সাথেই প্লেন টেক অফ করেছে, এই আর কি। তো টেক অফ করার পরে এখন আমি উপর থেকে একটু ভিডিও করার চেষ্টা করেছি, পুরো মেলবোর্ন শহরটা দেখার জন্য, আর কিছুই না। আর আমি হচ্ছে সব কিছুতেই অনেক বেশি এক্সাইটেড থাকি। এটা আমার প্রথম জার্নি না। হ্যাঁ, আমি যখন আসলাম তখন যখন মেলবোর্নে এসেছি তখন আমি তেমন একটা এনজয় করিনি। কারণ হচ্ছে এক তো আমার সিট ছিল মানে মাঝের সারিতে, যে কারণে বাইরেটা অত উপভোগ করার কোনো সুযোগ ছিল না। আর এক হচ্ছে মন ভীষণ খারাপ ছিল, সবাইকে ছেড়ে এসেছি এই সেই। কিন্তু আজকে হচ্ছে মন অসম্ভব ভালো, কারণ সবার সাথে দেখা করতে যাচ্ছি। সো বোঝাই যাচ্ছে যে কতটা মজায় ছিলাম। এরপরেই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দিয়েছে। ব্রেকফাস্টে মেনু সিলেক্টের ব্যাপার থাকে, কিন্তু আমরা হচ্ছে যেহেতু 3 জন সব মেনুই নিয়েছি, রাইস, পাস্তা, ডেজার্ট, অ্যাপেল জুস আর এক্সেট্রা। যাই হোক, এইখানটায় যখন আমি এসেছি, এটা আমার উপর থেকে ছিল, আমি বুঝতেই পারছিলাম না যে নিচে কি দেখা যাচ্ছে। ঠিক আছে, পরে বুঝলাম যে আমরা মরুভূমির উপর দিয়ে যাচ্ছি। অনেক পরে যখন আমি আর কি চেক করলাম তখন দেখলাম যে হ্যাঁ, আমরা মরুভূমির উপর দিয়ে যাচ্ছি। আমি ভাবতেছি এটা কি আমি বুঝিই না। যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম সিঙ্গাপুরটা উপর থেকে আমি একটা শ্যুট করার চেষ্টা করেছি। এমনই দেখা যায় সিঙ্গাপুরের। আমি পুরো শ্যুটটা সিঙ্গাপুরেই মেনলি করেছি, কারণ সিঙ্গাপুরের সব কিছুই সুন্দর, একদম অন্যরকম। যখন আমি মেলবোর্নে এসেছিলাম তখন সিঙ্গাপুরে মানে আসার সময় ট্রানজিটটা অনেক কম থাকে, যে কারণে ঘোরাঘুরি করা যায় না। কিন্তু আমাদের এখন যাওয়ার সময় ট্রানজিট হচ্ছে 4 ঘন্টা, মানে আমি 4 ঘন্টা এয়ারপোর্টে কাটাবো। তবে এটা হচ্ছে সুখের বিষয়, মানে খুশি সুখ যাই হোক, যে এয়ারপোর্টে 4 ঘন্টা কেটে যায়, কিন্তু মানে এত সব দেখার জিনিস এবং এত সুন্দর যে 4 ঘন্টা কাটানো কোনো ব্যাপারই না। কিন্তু আমার হয়েছে কি, মেলবোর্ন থেকে সিঙ্গাপুরে আসার পরে যখন আমরা ল্যান্ড করেছি, এরপরেই আমার মাথা ব্যথা শুরু হয়েছে। আর ফ্লোরা খুব বেশি বিরক্ত করে, আমি জানি না কেন, এটা কি ওর চেঞ্জ হবে কিনা আমি জানি না, খুব বিরক্ত করে, মানে খেলে মজা করে তার ভিতরেও খুব বিরক্ত করে। তো এয়ারপোর্টের সবচেয়ে স্পেশাল মানে সিঙ্গাপুর এয়ারপোর্টে সবচেয়ে স্পেশাল আমার যা লেগেছে সেটা হচ্ছে
এখানে ট্রেনে যাওয়া এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে ট্রেনে আর কি মুভ করা, এই ব্যাপারটা আমার কাছে খুবই স্পেশাল মনে হয়। তো আমি আগের জার্নিটাও মোটামুটি শেয়ার করছি বলে আর কি, যেমন যখন আমি মেলবোর্নে এসেছি তখন সিঙ্গাপুরে যখন নেমেছি, এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যাওয়ার জন্য আমি ট্রেনে উঠেছিলাম। তখন আমার মনে হয়েছিল কীভাবে চিনবো, কীভাবে যাব, কীভাবে ওঠে, মানে কি একটু অদ্ভুত লেগেছে প্রথমবারে। এবারে আমি খুব সুন্দর করে সব কিছু বুঝে করেছি, যাতে যদি আমি একা ব্যাক করি আমি যাতে একা আসতে পারি আর কি, এইভাবে বোঝার চেষ্টা করেছি। যাই হোক, সিঙ্গাপুর এয়ারপোর্টের আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে এই কফি শপটা। খুবই সুন্দর, বলার অপেক্ষা রাখে না, দেখলেই বুঝতে পারবেন। তো স্পেশাল কফি শপ থেকে ফ্লোরার পাপা আমাকে একটা স্পেশাল কফি খাইয়েছে। বাট কফি, ব্ল্যাক কফিও যে এত টেস্ট হয় এটা আমি এখান থেকে না খেলে আমি বুঝতাম না অ্যাকচুয়ালি। তো যাই হোক, ফ্লোরা পাপা বলতেছিল যে এখান থেকে একটা কফি নিবে কিনা, তো আমি আবার না করেছি, যে কি দরকার শুধু আমরা কফি তেমন একটা খাই না, তারপরও যতটুকু খাই তা তো অস্ট্রেলিয়ার থেকেই খাই, আর আমি চাটাই প্রেফার করি অ্যাকচুয়ালি। যাই হোক, শুধু এত দাম দিয়ে কফি কেনা যে কি দরকার, দেখে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, এটাই তো অনেক কিছু। আমার ফ্লোরা মনি হচ্ছে আমার নিচ থেকে জামা টানতেছে, তো আমি তাও ভিডিও শ্যুট করার চেষ্টা করেছি। এরপরে ফ্লোরাকে আমি ট্রলিতে বসিয়ে দিয়ে এরপরে আমি হচ্ছে শ্যুট করার চেষ্টা করছি। ফ্লোরা হচ্ছে কি, আমার ব্যাগে কিন্তু চকলেট ভরা, সেই চকলেট সে খাবে না, সে হচ্ছে মানে শপ থেকে নিবে, কিনতে হবে তার জন্য, সে যেটা বলবে, এবং প্রতিটা শপেই সে গিয়ে কিনবে। কি একটা অবস্থা, আর না দিলে পুরো গড়াগড়ি খাচ্ছে, ওই যে দৌড়িয়ে যাচ্ছে, ওই যে দেখো ফ্লোরা বলে দৌড়াচ্ছে, এবং সে প্রতিটা শপেই ঢুকছে। এবার সে ব্যাগ কেনার জন্য গেছে। আমার ফ্লোরা পাপ্পা বলতেছে এখানে ঢুকিস না বাবা, এখানে ঢুকলেও টাকা দেওয়া লাগবে। সবচেয়ে একটা ভালো ব্র্যান্ড এবং খুব নাকি কস্ট এই ব্যাগগুলার। যাই হোক, ওখান থেকে ফ্লোরা একটু নাড়াচাড়া করে চলে আসছে। এবারে আমাদের প্ল্যান হচ্ছে ট্রেনে উঠবো, তো আমরা ওয়েট করতেছি, কারণ ওই যে বললাম ওইবারে আমি অত ভালো বুঝিনি, তো এবারে তো আমাদের অনেক সময় না, তো ও বলতেছে যে চলো আমরা হচ্ছে টার্মিনাল 3-তে, তো এখান থেকে ও বলতেছে চলো আমাদের সময় প্রায় হয়ে গেছে, আমরা টার্মিনাল 3-তে চলে যাই ট্রেনে করে। তো এই আর কি, ট্রেনে করে চলে আসছি। এবারে আমরা হচ্ছে ঢাকা এয়ারপোর্টে এসে পৌঁছেছি। এই হচ্ছে আমাদের ঢাকা এয়ারপোর্ট। যাই হোক, জার্নিটা মোটামুটি ভালো খারাপ সব কিছু মিলিয়েছিল। তাছাড়া হচ্ছে খুব বেশি এক্সাইটেড ছিলাম দেশে আসবো এটা ভেবে। প্রায় 4.5 বছর পরে আমরা দেশে এসেছি, এবং ফ্লোরা হচ্ছে প্রথমবারে, তাই বেশি এক্সাইটেড। আর থ্যাংক ইউ পুরো সময়টা আমার সাথে থাকার জন্য। দেখা হবে, কথা হবে নিউ আর একটা ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। ওকে, বাই বাই, টাটা।